বাবা হালার বাতাস গায়ুক সবাই টেডি শার্ট আর আমার এই পুরান পুরান গেঞ্জি কিনে দিছে। সামনে ঈদ মিদ আইতেছে, পোলা পাইনে আনন্দ মানন্দ করবো সব। কি দা কি করবো না যাই না। আচ্ছা পরে যাওয়া দেয়া যাইব না। আব্বা কোনঠে গেল? ওই যে আব্বা দেখা যাচ্ছে রে, ওই যে আব্বা। আজকে আব্বার কাছে যাইলো টেডি শার্ট লইয়া ছাড়বো। ও আব্বা আমার সব বন্ধুরা টেডি শার্ট কিনছে, আমার টেডি শার্ট লাগবে। আমার টেডি শার্ট বস্তির ফোলা বানায় টেডি শার্ট তুই দিও কি লাগে রে? আমার টেডি শার্ট লাগবে। গরিব মানুষ বালা শার্ট কিনা দিম তোর। আমার টেডি শার্ট লাগবে আব্বা। টেডি শার্ট লাগবে আয় তুই। শার্ট গেঞ্জি আছে, ভালো ভালো শার্ট গেঞ্জি, এই ভালো ভালো শার্ট গেঞ্জি আছে। আসেন আসেন চাচা চাচা কি লাগবে? আসেন আসেন। কি লাগবো? একটা গেঞ্জি দাও। এই যে ভালো গেঞ্জি আছে, এক নাম্বার গেঞ্জি দাও দেখি। দেখ এটা পছন্দ না। ভালো লাগে না। এই কোনটা কিনবি? এটা বাড়া না। টেডি শার্ট নেবো। টেডি শার্ট আনা এত। এই যে একটা না এটা টেডি নাই, গামটা লোজাম টাকা। এটা টেডি নাই। এটা কেডাই? তাহলে আমার ভাই তুমি কি কিনবা? টেডি শার্ট নেবো আমি। টেডি শার্ট নেবো মানে? ওই বস্তি শার্ট তুমি কিনবা না? এত সুন্দর একটা পোলা, তুমি এত বস্তি শার্ট কিনবা? না আমার টেডি শার্ট লাগবে, আমি বলছি শাড়ি নেবো। দাঁড়াও দাঁড়াও, তোমার টেডি শার্ট দেয় গেছে। দাও তো একটা টেডি শার্টই দাও। দাও এটা পছন্দ না এটা। ওই যে এটা সুন্দর। দেখা দে। টাকা দেবো? এটা সুন্দর। মাপটা দেখ। হুম। আরে এটা খোল আগে, খুলে এটা দেখ মানি। ওই বেটা এটা এটা আচ্ছা বাড়ির কি টাচ ফোন আছে? আচ্ছা এটা পরে একটা টিকটক বানাইবো, বস্তির পোলা টিকটক বানাইবো। এই যে শার্টের দাম কত? এই সিটা 650 দেন। 400 টাকা দাও। না না দাও। 550 না 400 দে। না 550 আর 450 দিলাম নাও। দেও দেও বস্তি কত? না বেন নাও। এই যে হ্যাঁ এটা আমার। তাহলে আল্লাহ যাই। আর কিছু কিনবি নাকি? না,